হ্যালো ভিউয়ার্স, ইংরেজি উচ্চারণের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের ওয়েলকাম। এখন চলছে আমাদের ইংরেজি উচ্চারণ শেখার ফুল কোর্স 30 দিনের। আজকের ক্লাসটি হলো 17তম দিনের। এই কোর্সের প্রতিটি ক্লাস সিরিয়ালি দেওয়া হচ্ছে যাতে তোমরা জিরো থেকে ধাপে ধাপে ইংরেজি উচ্চারণ শিখতে পারো। ইংরেজি উচ্চারণ প্রথম থেকে শিখতে গেলে যেমন থাকা দরকার ভাওয়েলগুলির সাউন্ড সম্পর্কে সঠিক ধারণা, তেমনি জানা দরকার প্রত্যেকটি কনসোনেন্ট বর্ণের সঠিক উচ্চারণ। ইংরেজির বেশিরভাগ বর্ণের উচ্চারণ সহজ হলেও কয়েকটি বর্ণের উচ্চারণ আমাদের সমস্যায় ফেলে দেয়, কেননা তারা এক এক সময় এক এক রকম সাউন্ড দেয়। যেমন দেখো, সি এর উচ্চারণ কখনো কয়ের মতো হয়, আবার কখনো শয়ের মতো হয়। তেমনি ডি এর উচ্চারণ কখনো ডয়ের মতো, আবার কখনো জয়ের মতো হয়। আবার জি লেটারটির উচ্চারণ কখনো গ, আবার কখনো জয়ের মতো হয়। এস লেটারটির 3 ধরনের সাউন্ড হয়, কখনো দন্তেশ্বর মতো, কখনো তালবেশ্বর মতো, আবার কখনো জয়ের মতো। তেমনি আবার টি এর উচ্চারণ বিভিন্ন ধরনের হয়, কখনো ট, কখনো ঠ, কখনো চ, কখনো স, কখনো দ, থ, আবার ডয়ের মতো হয়। তারপর যেমন সেমি ভাওয়েল ডাব্লিউ এবং ওয়াই, এই দুটি ভাওয়েল এক এক সময় এক এক রকম উচ্চারণ দেয়। আর ইংরেজি উচ্চারণে এই বর্ণগুলির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তো বিগত দিনের ক্লাসগুলিতে আমরা যথাক্রমে ভাওয়েলগুলির সাউন্ড দেখেছি, তারপর দেখেছি সি এর উচ্চারণ কখন ক বা শয়ের মতো হয়, জি এর উচ্চারণ কখন গ বা জয়ের মতো হয়, এস এর উচ্চারণ কখন কেমন হয়, টি এর ডিফারেন্ট সাউন্ডগুলি আমরা দেখেছি নিয়মসহ। তো আগের ক্লাসগুলো না দেখে থাকলে তোমরা ভিডিও সেকশনে গিয়ে দেখে নেবে। আজকের ক্লাসে আমরা নিয়মের সহিত দেখব ওয়াই এর বিভিন্ন ধরনের উচ্চারণ এবং ডি এর উচ্চারণ কখন জয়ের মতো হয়। তো ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, আশা করি ইংরেজি উচ্চারণ অনেকটাই সহজ হয়ে যাবে। আমরা এক এক করে নিয়মের সহিত প্রথমে দেখব ওয়াই এর উচ্চারণ কখন কেমন হয়, তারপরে আমরা দেখব ডি এর উচ্চারণ কখন জয়ের মতো হয়। তো প্রথমে মনে রাখবে, ওয়াই এর উচ্চারণ আমরা সাধারণত 3 ধরনের পাই, হ্রস্ব ই, আই এবং এই, ই সাউন্ড, আই সাউন্ড এবং এই সাউন্ড। তো এই ক্ষেত্রে মনে রাখবে সাধারণত শব্দের শুরুতে ওয়াই এর উচ্চারণ ইর মতো হয়, হ্রস্ব ইর মতো হয়। যেমন দেখো, ইয়াক, ইয়ার্ড, ইয়ার, ইয়ন, ইয়ার্ন, ইল্ট, ইয়াং, ইয়ত, ইয়েলো, ইয়েস্টারডে। এখানে প্রত্যেকটি ওয়ার্ডে দেখো আমরা প্রথমে ইর মতো সাউন্ড পাচ্ছি, হ্রস্ব ইর মতো, কেননা ওয়াই লেটারটি শব্দের শুরুতে রয়েছে। তো প্রথমে আমাদের এটা মনে রাখতে হবে, শব্দের শুরুতে ওয়াই এর উচ্চারণ ইর মতো হয়। তারপরে দেখো, ওয়ান সিলেবল বিশিষ্ট শব্দে ওয়াই সাধারণত আই হিসেবে উচ্চারিত হয়। এবং অবশ্যই এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, ওয়ান সিলেবল বিশিষ্ট শব্দের শেষে ওয়াই থাকতে হবে এবং তার আগে কনসোনেন্ট লেটার থাকতে হবে। যেমন দেখো, এখানে কতগুলো এক্সাম্পল দিয়েছি, ক্রাই, ড্রাই, ফ্লাই, ফ্রাই, স্কাই, ট্রাই। এই শব্দগুলিতে দেখো আই এর মতো সাউন্ড পাচ্ছি, ক্রাই, ক্রাই, আই এর মতো সাউন্ড, কেননা এই শব্দগুলো শেষে দেখো ওয়াই রয়েছে এবং তার আগে দেখো কনসোনেন্ট লেটার রয়েছে। যেমন ক্রাই শব্দটিতে আর কনসোনেন্ট, ড্রাই শব্দটিতে আর কনসোনেন্ট, তারপরে যেমন ফ্লাই শব্দটিতে এল কনসোনেন্ট। এরকম প্রত্যেকটি ওয়ার্ডে এখানে দেখো শেষে ওয়াই রয়েছে এবং তার আগে কনসোনেন্ট লেটার রয়েছে। এক্ষেত্রে একটি ব্যতিক্রম শব্দ রয়েছে, সেটি হলো বি ইউ ওয়াই, বাই। এখানে দেখো আই এর মতো সাউন্ড পাচ্ছি, কিন্তু শব্দটির শেষে দেখো ওয়াই রয়েছে, তার আগে কনসোনেন্ট না থেকে এখানে ইউ ভাওয়েল রয়েছে। তা সত্ত্বেও এখানে দেখো ওয়াই এর উচ্চারণ আমরা আই এর মতো পাচ্ছি, বাই। তো এই শব্দটি একটু ভালোভাবে মনে রাখবে। তারপরে দেখো, টু সিলেবল বিশিষ্ট শব্দে ওয়াই সাধারণত ই হিসাবে উচ্চারিত হয়। যে শব্দগুলো 2 ঝোঁকে উচ্চারিত হয় সেগুলোকে বলা হয় টু সিলেবল বিশিষ্ট শব্দ। তো টু সিলেবল বিশিষ্ট শব্দে ওয়াই সাধারণত ই হিসাবে উচ্চারিত হবে। যেমন দেখো, সিটি, বিউটি, আন্টি, নটি, এই শব্দগুলো হলো টু সিলেবল বিশিষ্ট শব্দ। এই শব্দগুলিতে ওয়াই এর উচ্চারণ আমরা ইর মতো পাচ্ছি। এখানে মনে রাখতে হবে, শুধু টু সিলেবল বিশিষ্ট শব্দই নয়, একাধিক সিলেবল বিশিষ্ট, অর্থাৎ এক সিলেবল বিশিষ্ট শব্দ বাদ দিয়ে সেখানে 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে। এক কথায় একাধিক সিলেবল বিশিষ্ট শব্দেও ওয়াই এর উচ্চারণ ইর মতো হয়। যেমন দেখো, এখানে কতগুলো এক্সাম্পল দিয়েছি, বিউটিফুল্লি, ডাইভার্সিটি, ফ্যাসিলিটি, ইউনিভার্সিটি। এই শব্দগুলো দেখো একাধিক সিলেবল বিশিষ্ট, আর এই শব্দগুলিতে ওয়াই এর উচ্চারণ আমরা ইর মতো পাচ্ছি। বিউটিফুল্লি, ইর মতো পাচ্ছি শেষে সাউন্ড। ডাইভার্সিটি, ই। ফ্যাসিলিটি, ইউনিভার্সিটি, এখানে শব্দের শেষে দেখো ইর মতো সাউন্ড পাচ্ছি। তো আমাদের মাথায় রাখতে হবে, একাধিক সিলেবল বিশিষ্ট শব্দে ওয়াই এর উচ্চারণ ই হয়। এবার আমরা দেখব সাধারণত শব্দের শেষে এ ওয়াই
ই ওয়াই থাকলে ওয়াই এর উচ্চারণ এই এর মতো হয়। যেমন দেখো বি এ ওয়াই বে, ডি এ ওয়াই ডে, এস এ ওয়াই সে, ডব্লিউ এ ওয়াই ওই। এই শব্দগুলিতে দেখো এ ওয়াই রয়েছে, তাই আমরা এখানে এই এর মতো সাউন্ড পাচ্ছি। আবার দেখো পি আর ই ওয়াই প্রে, জি আর ই ওয়াই গ্রে, টি এইচ ই ওয়াই ডে, ও বি ই ওয়াই ওবে। এই শব্দগুলিতে দেখো শেষে ই ওয়াই রয়েছে, আমরা ওয়াই এর উচ্চারণ এখানে এই এর মতো পাচ্ছি। এখানে আবার কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে যেখানে ই ওয়াই থাকা সত্ত্বেও এই এর মতো সাউন্ড না হয়ে ইর মতো সাউন্ড হয়। যেমন দেখো মাংকি, কিডনি, জার্নি, চিমনি, ইর মতো সাউন্ড পাচ্ছি। আর শব্দগুলো শেষে দেখো ই ওয়াই রয়েছে। তো এই নিয়মটি একটু খেয়াল করে পড়তে হবে। কিছু কিছু শব্দ রয়েছে যেখানে এই এর মতো সাউন্ড না হয়ে ইর মতো সাউন্ড হয়। তাহলে আমরা শিখলাম ওয়াই এর উচ্চারণ কখনো ইর মতো হয়, কখনো আই এর মতো হয়, আবার কখনো এই এর মতো হয়। এবার আমরা দেখব ডি এর উচ্চারণ কখন জয়ের মতো হয়। সাধারণত ডি এর উচ্চারণ ডয়ের মতো হয়। যেমন দেখো ডগ, ডে, ম্যাট, ডল। এই শব্দগুলিতে দেখো ডি এর উচ্চারণ ডর মতো পাচ্ছি। শুধু এই শব্দগুলোই নয়, এরকম হাজার হাজার শব্দ রয়েছে ডি এর উচ্চারণ আমরা সাধারণত ডয়ের মতোই পাই। আবার অনেক সময় ডি এর উচ্চারণ জ্বর মতো হয়। যেমন দেখো এখানে কতগুলো এক্সাম্পল দিয়েছি। গ্র্যাজুয়েট, গ্র্যাজু, জুর মতো সাউন্ড পাচ্ছি, জ্বর মতো। মাঝখানে ডি রয়েছে, ডি এর উচ্চারণ আমরা জ্বর মতো পাচ্ছি। তারপরে যেমন গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি, এখানে দেখো জ্বর মতো পাচ্ছি। ইন্ডিভিজুয়াল, এডুকেশন, এডুকেশন, এই শব্দগুলিতে দেখো আমরা ডি এর উচ্চারণ জ্বর মতো পাচ্ছি। তো এক্ষেত্রে মনে রাখবে যখন ডি এর আগে এবং পরে ভাওয়েল থাকবে সেক্ষেত্রে ডি এর উচ্চারণ জ্বর মতো হবে। যেমন দেখো গ্র্যাজুয়েট, এই শব্দটিতে দেখো ডি এর আগে এ ভাওয়েল, পরে ইউ ভাওয়েল। আবার যেমন গ্র্যাজুয়ালি, এই শব্দটিতেও দেখো ডি এর আগে এ ভাওয়েল, পরে ইউ ভাওয়েল। তারপরে যেমন ইন্ডিভিজুয়াল, এখানে দেখো ডি এর আগে আই ভাওয়েল, পরে ইউ ভাওয়েল। তারপর যেমন এডুকেশন, এখানে দেখো ই ভাওয়েল, তারপরে ইউ ভাওয়েল। এক কথায় ডি এর আগে পরে ভাওয়েল থাকলে ডি এর উচ্চারণ আমরা জ্বর মতো পাবো। কিন্তু এখানে কয়েকটি ওয়ার্ড দিয়েছি, লক্ষ্য করো। MADE মেইড, DIVIDE ডিভাইড, ABIDE অ্যাবাইড, RIDE রাইট, GUIDE গাইড। এই শব্দগুলিতেও দেখো ডি এর আগে পরে ভাওয়েল রয়েছে, কিন্তু এখানে ডি এর উচ্চারণ জ্বর মতো হচ্ছে না। তো এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, সাধারণত যে শব্দগুলো ভার্ব হিসেবে থাকবে সেখানে যদি ডি এর আগে পরে ভাওয়েল থাকে তাহলে সেখানে ডি এর উচ্চারণ জ্বর মতো হবে না। যেমন দেখো মেইড, ডিভাইড, অ্যাবাইড, রাইট, গাইড। এই শব্দগুলি দেখো ভার্ব হিসেবে বসেছে এবং এখানে ডি এর আগে পরে ভাওয়েল থাকা সত্ত্বেও ডি এর উচ্চারণ আমরা কিসের মতো পাচ্ছি? ডর মতোই পাচ্ছি, জ্বর মতো হচ্ছে না। তো এই বিষয়টি একটু মাথায় রাখবে। তাহলে আমরা শিখলাম ডি এর উচ্চারণ সাধারণত ডয়ের মতো হয়, কিন্তু ডি এর আগে পরে ভাওয়েল থাকলে জ্বর মতো সাউন্ড হবে। আবার ডি এর আগে পরে ভাওয়েল থাকলেও ডর মতো সাউন্ড হয়, জ্বর মতো হয় না। কখন? যখন শব্দটি ভার্ব হিসেবে থাকবে। তো ভিউয়ার্স, এইভাবে আমরা যদি ধাপে ধাপে সিরিয়ালি ইংরেজি উচ্চারণ প্র্যাকটিস করি বা শিখি, তবেই আমরা ইংরেজি উচ্চারণ খুব সহজে আয়ত্ত করতে পারবো। তো যার কারণেই আমি 30 দিনের কোর্সটি সাজিয়েছি। প্রত্যেকটি ক্লাস গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি ক্লাস সিরিয়ালি সাজানো রয়েছে। তো প্রত্যেকটি ক্লাস মনোযোগ দিয়ে দেখবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো আজকে এই পর্যন্তই, এরপর সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।